আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো ওয়েলকাম টু মাই স্মল ডেস্ক সেট আপ। বেশ অনেকদিন যাবত আমি চিন্তা করছিলাম যে আমার ডেস্ক সেট আপের জন্য একটা মেকানিক্যাল কিবোর্ড আমি বানাবো। সো ফাইনালি আজকে আমি কিছু কম্পোনেন্ট কিনেছি যেগুলো আপনাদের দেখাবো। এই কম্পোনেন্টগুলো দিয়ে আমি নিজের জন্য একটা মেকানিক্যাল কিবোর্ড বানাতে যাচ্ছি। ফার্স্টেই বলে নিচ্ছি, আমার মেকানিক্যাল কিবোর্ড নিয়ে খুব ভালো রকমের নলেজ নাই প্রিভিয়াসলি, বাট যতটুকু জেনেছি আমি ফেসবুক কিছু কমিউনিটির মাধ্যমে জেনেছি। সেখানে আমি লিঙ্কগুলো দিয়ে দিব আমার ভিডিও ডিসক্রিপশনে, কোন কমিউনিটিগুলোতে আমি অ্যাড আছি, বাংলাদেশ বেস যেগুলো। সো সেখান থেকে কিছু নলেজ নিয়েছি এবং কম্পোনেন্টগুলো সম্পর্কে জেনেছি, কী কী নেওয়া লাগবে, কী কেবস নেওয়া লাগবে, কী সুইচ নেওয়া লাগবে, বেয়ারবোন কোনটা চুজ করা লাগবে। সো আমি দেখাচ্ছি ভিডিওতে। চলুন আপনাদের নিয়ে আমি আমার প্রথম মেকানিক্যাল কিবোর্ড বিল্ড করি। লাকি 65 V2, এটা হচ্ছে পেয়ারবোন। এটার মধ্যে পেয়ারবোনটা রোজউড, এই লিনিয়ার 45 পিসেস। এখানে আমার যদিও দুইটা বক্স লাগবে, আমি দুইটা বক্সে নিয়ে নিয়েছি। GMK এর রোমের যেই কি ক্যাপস, এই কি ক্যাপ সেটটা আমার কাছে দারুণ লাগছে। Finally, this one, like this one is our main thing, that is the bare bone. It also another bare bone, Lucky 65 V2 এর। So as usual, বক্স থেকে টুলগুলো থাকে, গেস আমি আনবক্সিং বেশি সময় দিব না, লাইক আমি জাস্ট মেইন জিনিসগুলো দেখি। বিল থেকে আমি তাড়াতাড়ি যাবো, কারণে একটু ফাস্ট করছি। এটা হচ্ছে আমার bare bone full metal build, this one, and already modded this one. Also these are preload. আর সবচেয়ে দারুণ ব্যাপার হচ্ছে এটার ডঙ্গলটা। এটা ডঙ্গল 2.4G এর যে ডঙ্গলটা, সেটা এখানে হিডেন থাকে। সি দিস ওয়ান। সো এটা হচ্ছে এখানে। দেন এই হচ্ছে আমাদের GMK এর কিক্যাপস। এই হচ্ছে কিক্যাপস। এখানে মোটামুটি আমাদের 3টা সেট আছে। এখানে একটা সেট, এখানে আর একটা সেট। মনোক্রোম লেভেল, লাইক এগুলো দিয়ে আমি একটু জাস্ট কাস্টমাইজ করতে পারি জিনিসটা, কিবোর্ডটা ডিজাইনটা দেখতে, লেআউটটা দেখতে ভালো লাগে। তো এই হচ্ছে ওভারঅল কি ক্যাপসের পার্ট। এই হচ্ছে আমাদের সুইচেসগুলো, আমাদের যে বেয়ারবোনটা, এটার মধ্যে সুইচেসগুলো অ্যাড করবো। আর বেয়ারবোনের ব্যাপারে আমি ডিটেলসে না গেলাম, এটার ভিতরে কি মোড করা হয়েছে, ট্যাপ মোড অ্যান্ড আদার থিংস, এগুলোতে আমি না যাই আজকে। জাস্ট ডিটেলস না গিয়ে আমি জাস্ট হচ্ছে সুইচেসগুলো অ্যাড করবো এটাতে, দেন হচ্ছে কি আমার কি ক্যাপসগুলো অ্যাড করে ওভারঅল লুকটা দেখাবো। তো এই হচ্ছে আফটার অ্যাডিং দ্য সুইচ, আমরা সুইচেসগুলো অ্যাড করে ফেলছি এটাতে। তো আমরা এইটুকু অ্যাড করলাম। দেন হচ্ছে আমরা স্পেস বার হিসেবে আমাদের কাছে অনেকগুলো অপশন আছে। এর মধ্যে হচ্ছে আমি চাইলে ব্ল্যাক ইউজ করতে পারি, অথবা আমার কাছে হচ্ছে এই যে এডিশনাল অ্যাডিংয়ের জন্য আমাদের একটা কালারফুল আছে, যেটা হচ্ছে মেরুন কালারের। সো আমি এটাও অ্যাড করতে পারি। সো আই উইল গো ফর ইট, দিস ওয়ান। সো hey there, we have built the whole one. আমরা কি ক্যাপসগুলো অ্যাড করে ফেলেছি, সবগুলো কি ক্যাপস অ্যাড করার পরে এই হচ্ছে ওভারঅল লুক। আমরা এখন চলে যাব সাউন্ড টেস্টে। বাই দ্য ওয়ে, আমরা হচ্ছে গিয়ে পুরোটা বিল্ড করার পর আমি একটা জিনিস জানতে পারি যে এখানে একটা যে সুইচ আছে, আমি কনফিউজড হয়ে গিয়েছিলাম। এই সুইচটাকে আমাদেরকে অন করে দিতে হবে। অন করে দেন কি ক্যাপ চেপে দেন হচ্ছে এটাকে রিস্টার্ট করে নিতে হয়, দেন হচ্ছে কি কানেক্ট করতে হয়। সো এটা এখন পেয়ারিং মোডে যাবে, দেন কানেক্ট হবে।
আই ডোন্ট নো লাইক আমি যেটা ফিল করতেছি সেটা হচ্ছে আমি যেমন এই কি ক্যাপসগুলো চাপলে একটা স্মুথ একটা সাউন্ড দেয়, বাট ওয়াই নট লাইক আমি যখন স্পেস বারটা দিই এটা খুব একটা ভালো সাউন্ড দেয় না। আমি জানি না কেন এটা হচ্ছে, যারা জানেন আমাকে জানাবেন আসলে এটা কী কারণে আমাকে এটাকে লুপ করতে হবে, সরি প্রি লুপ না, লুপ করতে হবে কিনা ভালোভাবে আমি জানি না। এটার সাউন্ডটা আমার ভালো লাগতেছে না, বাট দিজ আর ফাইন। সো এটা আমাকে জানাবেন। ফাইনালি এই হচ্ছে আমাদের মেকানিক্যাল কিবোর্ড। আই ডোন্ট নো, মানে আমি হয়তো অনেক ভুল করতে পারি। অ্যান্ড লাস্টলি এই জিনিসটা যেটা আমি ফেস করছি যে স্পেস বারের আওয়াজটা একটু ডিফারেন্ট হয়, এটা কেন আমি জানি না। সো আপনারা যারা জানেন জানানোর চেষ্টা করবেন আমাকে, আমি ইনশাল্লাহ এটা ঠিক করে নিব। আর হচ্ছে আমি চিন্তা করছি এখন থেকে আমি আমার ডেস্কের যে গ্যাজেট আইটেমের উপরে ভিডিও বানাবো রেগুলার, যেন আমার হচ্ছে গিয়ে ক্যামেরার সামনে কথা বলার যে কথা বলার ব্যাপারটা ইমপ্রুভ হয়। কারণ আমি এখনও স্টিল অনেক কিছুতে আটকে যাই। সো এটা ইমপ্রুভ করার ট্রাই করবো ওভারঅল এটাই। আর গ্যাজেট আইটেমের রিভিউ করবো ইনশাআল্লাহ, আশা করি সাথেই থাকবেন। সো যদি সম্ভব হয় তাহলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।